সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি নরম তুলতুলে ফুলকো জামাই আদুরে পিঠা। যারা পিঠা তৈরিকে অনেক বেশি ঝামেলার কাজ মনে করেন, আমার আজকের পিঠা রেসিপি কিন্তু তাদের জন্য একদমই পারফেক্ট। হাতের কাছে থাকা উপকরণে খুব সহজেই বাসায় পিঠাটা তৈরি করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। পিঠা তৈরির জন্য প্রথমেই পিঠার ব্যাটারটা রেডি করব। এজন্য এখানে নিয়েছি দুটো ডিম। এবারে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, তবে আপনারা যদি মিষ্টিতে লবণ না খান সেক্ষেত্রে লবণটা স্কিপ করতে পারেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার, এতে করে পিঠাটা খুবই বেশি ফুলকো আর নরম হবে। সবশেষে এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। যেহেতু পিঠাটা আমরা ডিম দিয়ে তৈরি করছি, তাই একটুখানি লেবুর রস দিলে ডিমের যে গন্ধ থাকে ওই গন্ধটা আর পিঠা থেকে আসবে না। এখন সব কিছু খুব ভালোভাবে একসাথে বিট করে নিতে হবে, যাতে করে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। দেখুন সব কিছু একসাথে খুব ভালোভাবে বিট করে নিয়েছি, চিনিটা গলে গিয়েছে আর সব কিছু মিশে গিয়েছে। এখন এখানে ময়দা দিয়ে দিব। আমি এখানে আজ 1 কাপ ময়দার পিঠা তৈরি করছি। আপনারা যদি পিঠা বেশি পরিমাণে তৈরি করতে চান তবে সেক্ষেত্রে ময়দাটা একটু বাড়িয়ে দিলেই হবে। এখন ময়দাটাকে এই ডিমের মিশ্রণের সাথে খুব ভালোভাবে একসাথে বিট করে নিচ্ছি। ময়দাটাকে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন আমাদের ব্যাটারটা কিন্তু এখন অনেক বেশি ঘন। এত ঘন ব্যাটার দিয়ে পিঠা তৈরি করা যাবে না। এখন এই ব্যাটারটাকে কিছুটা পাতলা করে নিতে হবে। এজন্য এখানে আমি আগে থেকে লিকুইড দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। সেই দুধটা দিয়ে তারপরে পাতলা করে নিচ্ছি ব্যাটারটাকে। চেষ্টা করবেন এ পর্যায়ে একটুখানি দুধই ইউজ করার জন্য, এতে করে পিঠার টেস্ট খুবই ভালো হয়। আমি অল্প অল্প করে দুধ দিয়ে এবারে ব্যাটারটাকে কিছুটা পাতলা করে নিচ্ছি। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। দেখুন আমাদের এরকম ঘনত্বের একটা ব্যাটার প্রয়োজন, খুব বেশি পাতলাও না আবার একবারে যে ঘন তাও না। আশা করছি আপনারা ব্যাটারের ঘনত্ব দেখেই বুঝতে পারছেন। এখন এই ব্যাটারটাকে একটা সাইডে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় না থাকে তবে সেক্ষেত্রে কিন্তু আপনারা সাথে সাথেও পিঠাটা তৈরি করতে পারবেন। ফিরে আসলাম 20 মিনিট পরে। আমি সরাসরি পিঠাটা ভাজার জন্য চলে এসেছি। পিঠা ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে দিয়েছি। আর এখানে ছোট্ট একটা স্টিলের পিরিচ নিয়েছি, সেই পিরিচটাও এই তেলের ভিতরে দিয়ে দিলাম। আজ আমি পিঠাটা এই ছোট্ট স্টিলের পিরিচের উপরে তৈরি করব। আপনাদের কাছে যদি স্টিলের গোল চামচ থাকে সেটাতেও কিন্তু আপনারা এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর তেল আর পিরিচটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে পিঠাটা তৈরি করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে আর পিরিচটাও গরম হয়ে গিয়েছে। চুলার আঁচটা এ পর্যায়ে আছে মিডিয়াম টু লো এর মাঝামাঝি। আর অবশ্যই কিন্তু পিরিচটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে পিঠার ব্যাটারটা এই পিরিচের উপরে দিতে হবে। দেখুন আমি কিছুটা ব্যাটার নিয়ে এই পিরিচটার উপরে দিয়ে দিলাম। আর আপনারা যদি পিঠার ব্যাটারটাকে ঠিকঠাক গরম না করেই দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু পিরিচের সাথে আটকে যাবে, খুলে আসবে না। এদিকটা একটু খেয়াল রাখবেন। আর এখন তেলের ভিতরে পিরিচটাকে দিয়ে দিলাম। দেখুন আমার পিঠাটা অনায়াসেই তেলের উপরে ভেসে উঠছে। এর একটাই কারণ, আমি তেল এবং পিরিচ দুটোকেই কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে পিঠাটা এই তেলের ভিতরে দিয়েছি। দেখুন পিঠাটা অনায়াসেই খুলে আসলো আর পিরিচটা কিন্তু তেলের ভিতরে এভাবে থেকে গেল। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন। এখন এই পিঠাটাকে এপিট ওপিট করে সুন্দরভাবে গোল্ডেন করে ভেজে নিব। আসলে এই পিঠাটা অনেক বেশি ফুলকো হয়ে থাকে, এজন্য একটু উল্টাতে সমস্যা হয়। এভাবে করে একটু উল্টে ধরে তারপরে পিঠাটার দুটো পাশই একটু গোল্ডেন করে ভেজে নিতে হবে। আমার পিঠাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন পিঠাটা কতটা ফুলকো আর কালারটাও কতটা সুন্দর এসেছে। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আরও একটি পিঠা তৈরি করে দেখাবো। দেখুন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এখন আবারও সেম পদ্ধতিতে পিরিচটাকে তেল থেকে তুলে নিচ্ছি আর আগে থেকে রেডি করা পিঠার ব্যাটারটা এই পিরিচটার উপরে দিয়ে দিচ্ছি। তারপরে তেলের ভিতরে পিরিচটাকে আস্তে করে দিয়ে দিতে হবে। পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
দেখুন এই পিঠাটাও পিরিচ থেকে খুলে আসলো। এখন অল্প অল্প করে তেল আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর এভাবে করে তেল উঠিয়ে দিলে কিন্তু আরও বেশি ফুলকো হবে পিঠা। আর এই পিঠাটাকেও আমি এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন এই পিঠাটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে আমি আমার সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর দেখুন আমার পিঠাগুলো প্রতিটাই কতটা ফুলকো আর নরম হয়েছে। আর এই পিঠাটা তৈরি করাও কিন্তু ভীষণই সহজ। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাবো যে ভেতরটা কেমন হয়েছে পিঠার। আর দেখুন পিঠাটা চাপ দিলে একদম সফট নরম তুলতুলে। দেখুন পিঠাটার ভেতরটা কেমন হয়েছে আমি একটু ভেঙে দেখাচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।